বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমাদের গন্তব্য হচ্ছে দার্জিলিংয়ের বাতাসিয়া লুপ। আর আজকের এই পুরো ভ্রমণ জুড়ে আপনাদের সাথে আছি আমি আলিমুর রেজা, ফ্লাইং বার্ড চ্যানেলের পক্ষ থেকে। বাতাসিয়া লুপ হিলকার্ট রোডে অবস্থিত একটি অন্যতম পর্যটন কেন্দ্র এবং দার্জিলিং শহর থেকে এর দূরত্ব মাত্র 5 কিলোমিটার বা 3.1 মাইল। ট্যাক্সিতে যেতে সময় লাগবে মাত্র 20 মিনিট। দার্জিলিং শহরের স্ট্রিট ফুড কিন্তু তুলনামূলক স্বাস্থ্যসম্মত এবং সুস্বাদু, তাই এই বাতাসিয়া লুপের প্রবেশপথের ভ্রাম্যমাণ দোকান থেকে স্বাদ নিতে পারেন স্থানীয় খাবারের। প্রতিদিন সকাল 6টা থেকে বিকাল 5টা পর্যন্ত এই দর্শনীয় স্থানটি খোলা থাকে। এখানে জন প্রতি প্রবেশ মূল্য মাত্র 20 রুপি। এখানে আপনি দেখতে পাবেন দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে কাঞ্চনজঙ্ঘা পাহাড়ের মনোরম দৃশ্য। তবে অবশ্যই আকাশ পরিষ্কার ও মেঘমুক্ত থাকতে হবে। এই বাতাসিয়া লুপে একটি ইকো গার্ডেনও রয়েছে। এখানে অনেক বিরল প্রজাতির গাছ দেখতে পাবেন। বাতাসিয়া লুপ এবং ঘুম রেল স্টেশন এখন ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের অংশ। দার্জিলিং শহরটি সমুদ্র রেখা থেকে 6700 ফুট উচ্চতায় অবস্থিত। সুতরাং এই বাতাসিয়া লুপ এবং রেল স্টেশন বা রেল লাইনও অনেক উপরে। একদিকে পার্বত্য শহর এবং অন্যদিকে পূর্ব হিমালয়ের তুষার ঢাকা শৃঙ্গসমূহ। দার্জিলিংয়ের প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য এর চেয়ে ভালো জায়গা আর নেই। বাতাসিয়া মানে বাতাসের জায়গা আর লুপ মানে বাঁক। মূলত দার্জিলিংয়ের জগৎ বিখ্যাত টয় ট্রেনের চলাচলের সুবিধার জন্যে 1919 সালে বাতাসিয়া লুপ তৈরি করা হয়েছিল। আমরা যতক্ষণ এই বাতাসিয়া লুপে অবস্থান করেছিলাম তার মধ্যে কোনো টয় ট্রেন আসেনি, তাই আপনাদেরকে সেই মনোমুগ্ধকর দৃশ্য দেখাতে পারলাম না।
বাতাসিয়া লুপের কেন্দ্রস্থলে রয়েছে ওয়ার মেমোরিয়াল। 1955 সালে দার্জিলিং পাহাড়ের গোর্খা সৈন্যদের স্মরণে এটি তৈরি করা হয়েছিল, যারা ভারতের স্বাধীনতার পরে বিভিন্ন যুদ্ধে তাদের জীবন উৎসর্গ করেছিলেন। আপনারা চাইলে নেপালের ঐতিহ্যবাহী পোশাক ভাড়া নিয়ে পরিধান করে ছবিও তুলতে পারবেন। এই বাতাসিয়া লুপে অবস্থিত বিভিন্ন ভ্রাম্যমাণ স্টল থেকে আপনাদের পছন্দের পণ্য সামগ্রী সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। তবে অবশ্যই কেনাকাটার সময় একটু দাম দর করে নেবেন। আমরাও নিজেদের জন্যে কিনে নিলাম কিছু চাদর, ব্যাগ, ছাতা ইত্যাদি। এখানে মান ভেদে চাদর পাবেন 200 থেকে 1500 রুপির মধ্যে, আর ছাতা 200 ও 250 রুপি। বন্ধুরা, আমরা এখন আছি বাতাসিয়া লুপে, আর আপনারা দেখতে পাচ্ছেন বাতাসিয়া লুপের বিখ্যাত সেই স্ট্যাচু। আর এখানে আমরা আছি, আর এখানে প্রবেশ করতে হলে আপনাদের প্রবেশ মূল্য হচ্ছে মাত্র 20 রুপি। 20 রুপি দিয়ে আপনারা এখানে ঘুরতে পারবেন, বাতাসিয়া লুপ দেখতে পারবেন। আর যদি আকাশের অবস্থা ভালো থাকে, মেঘ না থাকে, তাহলে আপনারা এই বাতাসিয়া লুপ থেকে কাঞ্চনজঙ্ঘা দেখার সৌভাগ্য আপনাদের হতেও পারে, কিন্তু সেটা খুবই রেয়ার। আমরা কোথা থেকে ওটা দেখতে পারিনি এখন আবার খুবই খারাপ, আকাশ প্রচণ্ড মেঘ। তো আশা করি আপনাদের বাতাসিয়া লুপে আসলে খারাপ লাগবে না, ভালো লাগবে। এখান থেকে আপনারা চাইলে কেনাকাটাও করতে পারবেন আর ঘুরে যেতে পারবেন। তো বন্ধুরা, বিদায় নিচ্ছি। আমি আলিমুর রেজা, বাতাসিয়া লুপের এই সুন্দর স্থান থেকে। তো বন্ধুরা, আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো স্থানে। ততদিন ভালো থাকবেন, আর ফ্লাইং বার্ড চ্যানেলের সাথে থাকার জন্যে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।